হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব অলরেডি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন। সেটা হচ্ছে বৃষ্টির দিন আসলে আপনারা আপনাদের পাখিদের কিভাবে যত্ন নেবেন এবং কোন কোন খাবারগুলো দেওয়া থেকে বিরত রাখবেন। বৃষ্টির দিন আসলে আমরা আমাদের যেমন খুশি খুশি কাজ করে, পাখির ব্যাপারে কিন্তু একেবারেই খুশি খুশি কাজ করে না। কারণ বৃষ্টির কালে বা বৃষ্টি টাইম বা বর্ষাকালে বেশি কিন্তু পাখি অসুস্থ হয়। এবং কোন কোন কারণে আপনার পাখিগুলো অসুস্থ হতে পারে সেই জিনিসগুলোই আপনাদেরকে আজকে আমি সতর্ক করে দিচ্ছি। তো অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন যে আমি কি বলতেছি, কোন খাবারগুলো আপনার পাখিকে দিতে মানা করতেছি, কোন কোন জিনিসগুলো দেওয়া থেকে বা কিভাবে আপনারা আপনাদের পাখির খাবারগুলো সুরক্ষা করবেন। এ টু জেড আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু সর্বপ্রথম আপনার কথা হচ্ছে কথাগুলো মনোযোগ সহকারে শুনতে হবে এবং ওই অনুযায়ী কাজ করতে হবে। নাম্বার ওয়ান, আমি যেটা মনে করি যে বর্ষাকাল আসলে আমরা যে ভুলগুলো সবচেয়ে বেশি করি, যে আমি বলে গেছি আপনাদেরকে নিয়মিত সপ্তাহে 2 দিন করে শাকসবজি দিতে, আর আপনারা ওই অনুযায়ী সপ্তাহে 2 দিন করে শাকসবজি দেন। এতে ঝড় তুফান বৃষ্টি যাই হোক না কেন আপনারা ওই আবহাওয়াও কিন্তু দেন। সর্বপ্রথম যে কাজটুকু করা থেকে আপনাকে বন্ধ করতে হবে সেটা হচ্ছে আপনার ওয়েদারের সাথে আপনার পাখির খাবারের অভ্যাসটা চেঞ্জ করতে হবে। ওয়েদারের অনুযায়ী আপনার পাখিকে খাবার দিতে হবে, আবার ওয়েদার অনুযায়ী কিছু কিছু খাবার পাখিকে দেওয়া বন্ধ করতে হবে। সর্বপ্রথম কথা হচ্ছে আমি যেরকম আপনাদেরকে বলি গরমের সময় বেশি বেশি করে কি দিতে বলি, গরমের সময় কিন্তু আপনাদেরকে বেশি বেশি করে শাকসবজি দিতে বলি, তারপরে হচ্ছে স্যালাইন দিতে বলি, লেবু পানি দিতে বলি, এক্সট্রা আরও অনেক কিছু বলছি যেগুলো গরমের ভিডিওগুলো আপনারা চাইলে আবারও দেখতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব এবং আই বাটনেও কিন্তু দিয়ে দিচ্ছি। কিন্তু বর্ষাকালে আপনারা যে জিনিসটা করবেন তার অপোজিট সাইডে যে কাজগুলো সেগুলোই করবেন। সেটাই আমি নাম্বার ওয়ানে আমি যেটা মনে করি, যে যেদিন বৃষ্টি হবে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বা আকাশে রোদ ওঠে নেই, মেঘলা আকাশ চলতেছে, সেই দিনে আপনারা কোনোভাবেই শাক সবজি দিবেন না। সেটা যে কোনো রকমেরই শাক হোক না কেন, এখন আপনারা কলমি শাক হোক, পালং শাক হোক, এক্সট্রা যে শাকে হোক না কেন, কোনো শাকেই কিন্তু ওই দিনে দেওয়া যাবে না। এখন কেন শাক দিতে আমি মানা করতেছি সেটা আপনাদেরকে বলতেছি। সেটা হচ্ছে সাধারণত শাক হচ্ছে অনেক নরম খাবার এবং শরীর ঠান্ডা করা এক ধরনের খাবার। এই ঠান্ডা করার কারণে আপনি যখন পাখির ওয়েদার ঠান্ডা থাকবে তার মাঝে যদি আপনারা আপনাদের পাখিকে শাক দেন, সেক্ষেত্রে কিন্তু পাখিটা অলরেডি কিন্তু ওয়েদারের কারণে কিন্তু পাখিটা ঠান্ডা লাগার চান্স থাকবে। আর কলমি শাক বা এক্সট্রা যে কোনো শাকেই বলেন না কারণ এই টাইপের শাকগুলো দিলে পেট নরম হয়ে আসে পাখির। তো গরমের দিনে যখন পুরা রোদ থাকবে বা গরম ওয়েদার থাকবে, সেই ক্ষেত্রে আপনারা যখন দিবেন এটাতে কিন্তু সমস্যা হবে না। কিন্তু যদি আপনারা দেখা যাচ্ছে যে বৃষ্টি হচ্ছে, সেই দিন কিন্তু আপনারা যদি আপনাদের পাখিগুলোকে শাক দেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিজে থেকে আপনাদের পাখিটাকে অসুস্থ করে তুলবেন এবং পাখির দেখা যাচ্ছে যে পপসের সমস্যা হবে, পেটের সমস্যা হবে। সর্বপ্রথম যে সমস্যাটা আমি দেখি সেটা হচ্ছে পেটের সমস্যা এবং পপসের সমস্যা। এই যে দুইটা সমস্যা খুবই পাখির জন্য হানিকারক, এমনকি পাখিটা মারাও যেতে পারে। সেক্ষেত্রে আপনারা যেদিন বৃষ্টি বা খুব প্রচুর পরিমাণে বৃষ্টি হবে ওই দিন আপনারা টোটালি শাকসবজি দেওয়া একদম বন্ধ করে দিবেন। তারপরে আমি 2 নম্বর যেটা বলবো, যেমন আমরা গরমের দিনে করি কি, গরম যেদিন পড়ে সেদিন আমরা স্যালাইন পানি দেই, লেবু পানি দিই। তো আপনারা যেদিন বৃষ্টি বাদলের দিন আপনারা তো নিজেও সেই দিন স্যালাইন পানি খান না বা লেবু পানি খান না বা এক্সট্রা অন্য জিনিসগুলো খেয়ে থাকেন না। সেই ক্ষেত্রে আর আমি কিন্তু বরাবরের মতন আজকেও কিন্তু আমি পাখির সাথে মানুষকে কম্পেয়ার করতেছি এবং আমিও আমার নিজের সাথে আমার পাখিগুলোকে কম্পেয়ার করি, যার কারণে আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো সব সময়ের জন্য অনেক সুস্থ এবং সবল থাকে। দেখা যাচ্ছে মৃত্যুর হার অনেক কম থাকে, অসুস্থতার হার খুব কম থাকে আল্লাহর রহমতে, কারণ আমি আমার সাথে কম্পেয়ার করি। আপনিও আপনার পাখিকে আপনার সাথে কম্পেয়ার করেন। অথবা কথাটা শুনতে একটু খারাপ লাগতেছে বা আমাকে পাগল মনে হচ্ছে, কিন্তু এটাই সত্যি। তো 2 নম্বর যেটা হচ্ছে আপনারা স্যালাইন পানি, লেবু পানি এই টাইপের খাবার দেওয়া টোটালি বন্ধ রাখবেন। যেগুলো খেলে পাখির শরীর ঠান্ডা হয়ে আসবে এই টাইপের খাবার দেওয়া বন্ধ করে রাখবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে সফট ফুড। আপনারা যারা সফট ফুড বানানো দেখছেন, সেই সফট ফুড এখানে কিন্তু দেখেন কিছু কিছু উপাদান আছে, যেমন এই যে পিঁপড়ার ডিম দেখতে পাচ্ছেন, গাজর কুচি দেখতে পাচ্ছেন। প্রায় বলা চলে যে এখানে যতগুলো খাবার আছে, এই যে ডিম, সিদ্ধ ডিমের কুচি দেখতেছেন, এখানে যতগুলো খাবার আছে সব খাবারগুলোই কিন্তু পাখির পেট নরম করে ফেলে। অর্থাৎ পাখি খেলেই পপস হবে, নরম পপস হবে বা পেট
মানে অর্থাৎ ওয়েদারের সাথে যদি প্রচুর পরিমাণে গরম না হয়, যেমন আমি শীতকালে আমি একদম টোটালি আপনাদেরকে সফট ফুড দিতে মানা করে দিয়েছিলাম, ঠিক বর্ষাকালেও কিন্তু যেদিন বৃষ্টি হবে ওই দিন যদি আপনার পাখিকে সফট ফুড দেওয়ার ডেট থাকে, আপনারা অবশ্যই ওই দিন সফট ফুড দেওয়া বন্ধ রাখবেন। একদিন সফট ফুড না খেলে আপনার পাখির কিছুই হবে না, কিন্তু সফট ফুডটা যদি দেন আপনার বৃষ্টির দিনে, সেক্ষেত্রে কিন্তু আপনার পাখির জন্য ভয়াবহ খারাপ একটা সমস্যা তৈরি হইতে পারে বা অসুস্থ হওয়ার চান্স থাকে। তো সেক্ষেত্রে আপনারা বৃষ্টির দিনে সফট ফুড দেওয়া টোটালি বন্ধ রাখবেন। তারপরে 4 নম্বর যেটা আমি মনে করি সেটা হচ্ছে খাবার। বৃষ্টির দিন, এখন বৃষ্টির দিন সামনে আসতেছে, সেই ক্ষেত্রে আপনারা পর্যাপ্ত পরিমাণে খাবার মজুত করে রাখবেন, অর্থাৎ খাবার শুকায় ঝেড়ে রেখে দিবেন। শুকনা খাবার না খেয়ে যদি কাঁচা টাইপের খাবার, যে এইরকম টাইপের খাবার দেন যেগুলো খাবার খেলে দেখা যাচ্ছে খাবারটা পরিপূর্ণভাবে শুকানো হয়নি, সেই ক্ষেত্রে আপনারা যদি এটাকে সুন্দরভাবে ভয়মে রাখেন, আস্তে আস্তে কিন্তু একটা আরেকটার সাথে ফাঙ্গাস তৈরি হয়। আর এই ফাঙ্গাস টাইপের খাবারগুলো যখনই আপনার পাখিকে প্রোভাইড করবেন, তখনই কিন্তু আপনার পাখি খেয়ে অসুস্থ হয়ে আসবে। তারপর আরেকটা কাজ করবেন, যেটা হচ্ছে প্রতিদিনের খাবার প্রতিদিনে বের করবেন। বৃষ্টির দিনগুলোতে দেখা যাচ্ছে, বৃষ্টির দিনে হয় কি, একটা খাবার আরেকটা খাবারের থাকার কারণে ময়শ্চার মানে ওয়েদার, ড্যাম ওয়েদারের কারণেই কিন্তু অনেক সময় হয় কি, আপনার পাখির খাবারের পটে হাত দিয়ে দেখবেন সাদা সাদা এক ধরনের ফাঙ্গাস তৈরি হয়, যেগুলো আপনার পাখি যখনই খাবে তখনই কিন্তু পাখির জন্য ক্ষতি হবে। সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন প্রতিদিনের খাবার প্রতিদিনে বের করবেন। যখন যেদিন বৃষ্টির দিন হবে, বৃষ্টির দিনে প্রতিদিনের খাবার প্রতিদিন বের করবেন এবং খাবারটা অবশ্যই ঝেড়ে নেবেন, কারণ খাবার ঝেড়ে নেবেন, আপনার শুকানোর পরেও খাবার ঝেড়ে নেবেন, প্লাস খাবার যেদিন বের করবেন ওই দিনেই ঝেড়ে নেবেন। না হলে খাবারটা যদি রেখে দেন, দেখা যাচ্ছে যে আস্তে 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 খাবারটার মধ্যে কিন্তু ফাঙ্গাস তৈরি হয়। আর এই ফাঙ্গাসজনিত খাবারগুলো যখনই আপনারা আপনাদের পাখিকে দিবেন, আমি 100% শিওর যে আপনার পাখিটা সাথে সাথে অসুস্থ হয়ে যাবে। তারপর আমি মনে করি সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার, বৃষ্টির দিনে যেদিন আসবে সেদিন কিন্তু আপনারা যতটুকু পারবেন পাখির পানিটা দ্রুত বের করতে। দ্রুত বলতে, সাপোজ আপনারা যদি সকাল 10টায় পানি দেন বা 9টায় পানি দেন, সেই পানিটা আপনারা 5টা থেকে 6টার মধ্যে বের করে দিবেন। কারণ শীতের দিনের জন্য যেটা হয়, শীতে যেরকম হয়, শীতে যেমন আমি 4টায় বলছি, কিন্তু বৃষ্টির দিনে এরকম না। বৃষ্টির দিনে আপনারা 5টা 6টার মধ্যে পানিটা বের করে দেবেন, কারণ সেই ওয়েদার ঠান্ডা হওয়ার কারণে পাখির পানিগুলোও কিন্তু ঠান্ডা হয়ে থাকে। আর এই সময় কিন্তু যখনই আপনার পাখিটা খাবে, সেই মুহূর্তে কিন্তু আপনার পাখিটা অসুস্থ হওয়ার চান্স থাকবে, যেমন ঠান্ডাজনিত যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো হওয়ার চান্স থাকবে। তো আমি আপনাদেরকে আর কি যেগুলো বললাম, এই কাজগুলো আপনারা বৃষ্টির দিনে করা একদম টোটালি বন্ধ রাখবেন, তাহলে ইনশাল্লাহ বৃষ্টিকাল বা এই বর্ষাকাল আপনার পাখিগুলো সুস্থ সবল থাকবে। কোনো রকমের পেটের সমস্যা, পপসের সমস্যা বা ঠান্ডাজনিত যে সমস্যাগুলো হয়ে থাকে শীতের দিনে, আমি অ্যাভেলেবেল কমেন্টের মধ্যে বা ইনবক্সের মধ্যে অনেককে সলিউশন দিচ্ছি। তাদেরকে সতর্ক, যাদের পাখি এখন পর্যন্ত সুস্থ আছে, তাদের সুস্থতার জন্যই আমি আজকের এই ভিডিওটা তৈরি করলাম। জানি না ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ কালকে হয়তো বা নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।